हाय बंधु আমি দিনেশ আমার ছাদ বাগানে তোমাদের স্বাগত। আজ যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা দেখতেই পাচ্ছ, শ্রুবেরি নাইটিঙ্গেল পার্ক। এটা গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের অধীনে দার্জিলিং অবস্থিত। পার্কটা অসাধারণ দেখতে, আমাদের দেখার সৌভাগ্য হয়েছিল। সেই ভিডিওটাই তোমাদের সামনে নিয়ে এসেছি। তা ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। দেখো, পার্কে ঢুকতে গেলে আমাদের টিকিট কাটতে হয়। এই যে টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট কেটেছিলাম। আমরা ছোট দুই বাচ্চা এবং এক দিদি এবং আমরা গেছিলাম। এই যে টিকিট দেখতেই পাচ্ছ। টিকিট কাটার পরে আমরা এই পার্কে ঢুকেছিলাম। পার্ক থেকে এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও খুব ভালো দেখা যায়, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে ওই দিন আমরা দেখতে পাইনি, কারণ মাঝে বেশ কুয়াশা ছিল এবং বৃষ্টিও পড়ছিল। কিন্তু পার্কটার অপরূপ সৌন্দর্য এবং এত ফুলের সমাহার যে মন খুব ভালো হয়ে যায়। দেখতে পাচ্ছ পার্কের এরিয়াটাও অনেক বেশি এবং প্রচুর গাছ, প্রচুর ফুলের গাছ। এখানে পার্কটাতে একটা রেস্টুরেন্টও রয়েছে। পার্কের মাঝে মাঝে সুন্দর উপরে ঘর করা রয়েছে, অর্থাৎ উপরে চালা করা রয়েছে, নিচে ফাঁকা, সেখানে বসা যায়। দেখতে পাচ্ছ এই যে অসাধারণ সব ফুল। তবে ফুলগুলো সব শীতকালেই ফোটে আমাদের এখানে, কিন্তু ওখানে যেহেতু সবসময় শীত, আমরা যখন গেছিলাম কয়েকদিন আগে তখনও বেশ ঠান্ডা পড়েছিল। তাই শীতের এই মরশুমগুলোতেই এই ফুলগুলো সাধারণত দেখা যায়। এটা দেখো, অসাধারণ এটার গঠন। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো বিভিন্ন গ্রাউন্ড অর্কিড। আমরা গেছিলাম, আমাদের মনটা খুব ফ্রেশ হয়ে গেছিলো, অর্থাৎ এই পার্কে বিভিন্ন ধরনের ফুল দেখে এবং তার সৌন্দর্য দেখে। দেখতে পাচ্ছ এখানে এই পার্কটার এরিয়া অনেকটা জায়গা জুড়ে, সাইড দিয়ে বেশ বড় বড় পাইন গাছ রয়েছে। এই ফুলগুলো খুব সুন্দর লেগেছিল, কিন্তু এখানে ফুলগুলোতে দেখো সব বীজ হয়ে গেছে, অর্থাৎ ফুলগুলো শেষ হওয়ার পরে বীজ হয়ে গেছে। এবার দেখো এই যে ফুলগুলো দেখো, এই ফুলগুলো আমি তোমাদের দেখাচ্ছি। যে ফুলগুলো অসাধারণ দেখতে, এর সৌন্দর্য বেশ সুন্দর, এবং নিচে যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো খুব ভালো। আমি ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, আমার নিজের ছবি রয়েছে এবং আমি এই ফুলগুলো দেখে খুব ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম ফুলগুলো। দেখো এদিকটায় এই ফুলগুলো বেশ ভালো। এই ফুলগুলো এখন প্রায় শেষের মুহূর্তে, তাই মাথায় অল্প কিছু ফুল রয়েছে। এই ফুলগুলো ভালো দেখতে পাচ্ছ। সামগ্রিকভাবে পার্কটাতে প্রচুর ফুল এবং প্রচুর ভ্যারাইটির ফুল রয়েছে। এখানেও দেখো এই যে একটা গোলাপটা অনেকটা বড়, বেশ বড়। গাছটা দুটো ডাল ছিল, কিন্তু ফুলটা এত বড় যে না তুলে পারিনি। এখানেও রয়েছে দেখো কিছু কসমস জাতীয় যে গাছগুলো বা ফুলগুলো হয়, সেই জাতীয় ফুল। এগুলো এক ধরনের কসমস ফুল। এদিকটার ভিউটা দেখতে পাচ্ছ, দূরে পাইন গাছের সারি দেখা যাচ্ছে। এদিকের ফুলগুলো দেখো অসাধারণ দেখতে। সামগ্রিকভাবে তোমরা যদি কখনো যাও তাহলে টোটাল পার্কটা একবার ঘুরে এসো। দেখতে পাচ্ছ ডিজিটালাইজ, এর একটা ভিডিও আমি এর আগে তোমাদের দিয়েছিলাম। গাছটা কিভাবে রোপণ করতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, তার ভিডিও এখানে এই
গাছগুলোতে দেখলাম বেশ ফুল হয়েছে। আমার গাছটা যেহেতু শীতের ফুল বা শীতের মরশুমে হয়, আমার যে গাছটা ছিল সেই গাছটা খুব বেশি বৃদ্ধি হয়নি, কারণ গরম পড়ে গেছিলো বেশ মাঝে, পাতাগুলো আমার পুড়ে গেছিলো। তাই এখানে এই গাছটা দেখান যেহেতু আমি দেখতে পেলাম, তাই এই গাছটাকে খুব সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরলাম। এই গাছটার যে ভিডিও আমি দিয়েছিলাম সেই গাছটা অনেকটাই বড় হয়েছিল, কিন্তু হঠাৎ গরম পড়ে যাওয়াতে ফুলগুলো আর আমি পাইনি এই বছরের জন্য। তাই এখানে এই গাছটা দেখার সাথে সাথে আমি গাছটা বেশ সুন্দরভাবে গাছটার ছবি তুলে তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ গাছগুলো, ফুলগুলো অসাধারণ দেখতে। যখনই তোমরা যাবে দার্জিলিংয়ে ঘুরতে, মোটামুটি এই পার্কটাতে তোমরা যদি যাও, অবশ্যই তোমাদের মন খুব ভালো হয়ে যাবে। বিভিন্ন ধরনের ফুলের গাছ এবং এমনি গাছও রয়েছে, যার সৌন্দর্য বৃদ্ধিকারক যে সমস্ত গাছ, ফুল না হলেও সেই গাছগুলো সুন্দর লাগছিল। মোটামুটি যেখানে একটু ফাঁকা সেখানেই ফুল গাছ লাগানো রয়েছে পার্কটাতে। আমরা যেদিন গেছিলাম সেদিন লোকজন একটু ভিড় কমই ছিল, খুব বেশি ভিড় ছিল না, কারণ মাঝে এক পলসা বৃষ্টি হয়ে গেছিল। দেখতে পাচ্ছ এই ফুলগুলো অসাধারণ লাগে দেখতে। এই কমলা কালারের ফুলগুলো দেখে আমার এত ভালো লেগেছিল যে মনে হয়েছিল যে এখান থেকে চারা নিয়ে আসি, কিন্তু দেখলাম আমাদের যে যাওয়ার বা আসার যে সময়, সেই সময়ের মধ্যে এই গাছগুলো নিয়ে আসলে বাঁচানো মুশকিল হবে, তাই আর নিয়ে আসা হয়নি। পুরো পার্কটা জুড়েই ফুলের গাছ, এবং পার্কটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন যে গেলে সবারই খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ এই ফুলগুলো আগেও একবার দেখিয়েছিলাম, কিন্তু এটা অন্য জায়গার ছিল, ফলে এখানে আগের ফুলটাতে শেষ মুহূর্তে ছিল, কিন্তু এই ফুলটা বেশ এখানে কিছু ফুল রয়েছে। আর এই আগে যে ফলগুলো তোমাদের দেখিয়েছিলাম সেই ফল এই ফুল গাছ থেকেই হয়েছিল, অর্থাৎ এই ধরনের যে গাছ, ফুল গাছ। দেখো সব ফুল, এখানেও একটা ডিজিটালাইজ যে গাছ, ফুল গাছ, সেই ফুল গাছ এখানেও একটা রয়েছে, এবং এখানেও বেশ কিছু ব্রাঞ্চ হয়ে প্রত্যেকটা ব্রাঞ্চের মাথায় কিন্তু ফুল রয়েছে। এখানেও একটা ফুল খুব সুন্দর লেগেছিল, নন্দিনী। অসাধারণ সব ফুলের সমাহার এই পার্কটাতে। যখনই তোমরা যাবে বা ওদিকে যাবে, একবার পার্কটা ভ্রমণ করতে পারো, দেখবে অসাধারণ সব ফুলের কালেকশন রয়েছে এই বাগানটাতে। এরপর আমি পাশে যে একটা ইনডোর প্লান্টের যে ঘর ছিল সেই ঘরে প্রবেশ করেছিলাম, এবং এখানেও অসাধারণ সব ফুল এবং কিছু আছে পাতা জাতীয় গাছ, অর্থাৎ ইনডোর প্লান্ট। তা বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ, এই গাছের ফুলগুলো অসাধারণ দেখতে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যখনই দার্জিলিং যাবে পার্কটা একবার ভ্রমণ করে আসবে। আজ এই পর্যন্ত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।